এক ছিল এক গভীর সবুজ বন। সকালবেলা সূর্যের আলো যখন গাছের পাতায় পড়ত, তখন পুরো বন জেগে উঠত পাখিদের কলরবে। সেই বনে থাকত নানা রকমের পাখি: টিয়া, শালিক, দোয়েল, ফিঙে, কাঠঠকরা, ময়না, এমনকি দূর পাহাড় থেকে আসা সাদা বকও। প্রত্যেকে আলাদা, তবু সবার হৃদয়ে ছিল একই ভালোবাসা, এই বন আর একে অপরের জন্য। টিয়া ছিল খুব কথা বলা পাখি। সে সব সময় সবাইকে হাসাতো। তার সবুজ পালকের উপর রোদ পড়লে মনে হতো যেন গাছের পাতাগুলো হাসছে। দোয়েল ছিল বনটার গায়ক। সে প্রতিদিন সকালবেলা গাইতো, চিরিক চিরিক, আনন্দে ভরুক দিনটুকু। ফিঙে ছিল সাহসী আর চঞ্চল। কেউ যদি অন্যকে কষ্ট দিত, ফিঙে তৎক্ষণাৎ এসে রক্ষা করত। কাঠঠকরা ছিল বনের কারিগর। সে গাছের গুড়িতে ঠোকাঠুকি করে নিজের ঘর বানাতো। আর ময়না ছিল বনের জ্ঞানী। সে দূরের আকাশে উড়ে দেখে আসতো অন্য বনের খবর, তারপর সবার সঙ্গে ভাগ করে নিত। একদিন দুপুরে হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে গেল। বজ্রপাত শুরু হলো, সঙ্গে প্রবল বৃষ্টি। ছোট ছোট পাখিরা ভয় পেয়ে গেল। তাদের বাসা ভিজে যাচ্ছিল, খাবারও পাওয়া যাচ্ছিল না। সবাই একে একে উড়ে এসে একটা বিশাল বটগাছের নিচে আশ্রয় নিল। কিন্তু সমস্যা দেখা দিল। সবাই ভিজে ঠান্ডায় কাঁপছে, কেউ খাবার পায়নি। টিয়া বলল, আমরা একসাথে কিছু একটা করতে পারি না? ময়না বলল, হ্যাঁ, আমাদের একতার সময় এসেছে। আমি জানি নদীর ধারে কিছু শুকনো ডাল আর ফল পড়ে আছে। যদি আমরা সবাই মিলে যাই, কিছু খাবার আর আশ্রয়ের উপকরণ পেতে পারি। ফিঙে আর কাঠঠকরা তৎক্ষণাৎ উড়ে গেল খুঁজে দেখতে। কিছুক্ষণ পর তারা ফিরে এলো ঠোঁটে করে ফল, ডাল আর শুকনো পাতা নিয়ে। সবাই মিলে সেই বটগাছের নিচে একটা অস্থায়ী ঘর তৈরি করলো। ছোট ছোট পাখিরা সেখানে নিরাপদে থাকতে লাগলো। রাত পেরিয়ে সকালে সূর্য উঠল। বৃষ্টি থেমে গেছে, আকাশ আবার নীল। পাখিরা খুশিতে গেয়ে উঠল, একসাথে থাকলে ভয় কিসে, বন্ধুত্বই শক্তি, একতা মিশে। সেই দিন থেকে বনটার নাম হয়ে গেল গানের বন। এখানে প্রতিদিন সকালে পাখিরা মিলেমিশে গান গায়, খেলা করে আর নতুন বাসা তৈরি করে। কেউ কারো সঙ্গে ঝগড়া করে না, কারণ তারা জানে প্রকৃতিতে সবাই সমান গুরুত্বপূর্ণ। টিয়া এখনো হাসায় সবাইকে, দোয়েল গায়, ফিঙে পাহারা দেয়, কাঠঠকরা ঘর বানায়, আর ময়না গল্প বলে। আর বনের প্রতিটি নতুন পাখিকে শেখানো হয় একটাই কথা: ডানা যতই ভিন্ন হোক, আকাশ সবার এক। এভাবেই সেই বনের পাখিরা প্রমাণ করল, ছোট হোক বা বড়, কালো হোক বা রঙিন, একসাথে থাকলেই পৃথিবী সুন্দর হয়। একতা আর সহযোগিতাই জীবনের আসল শক্তি। প্রকৃতির প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। সবাই মিলে তবেই পৃথিবী টিকে থাকে।